আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি তাওহিদ, জুবায়ের শপ থেকে। আজকের ভিডিওটা হচ্ছে ট্রাস্টফায়ার লাইট। ট্রাস্টফায়ার লাইটের রিভিউ নিয়ে আসলাম। আমাদের কিন্তু এখন বিগত ভিডিওগুলি হচ্ছে ট্রাস্টফায়ার লাইটের রিভিউ নিয়ে আসলাম। ট্রাস্টফায়ারের দেখেন MC3 একটা লাইট, ঠিক আছে? MC3 MC3 বিগত সবাই চিনে, যারা ইউজ করছে তারা চিনে, যারা ইউজ না করছে তাদের জন্য এই রিভিউটা, আর যারা ইউজ করছে তাদের জন্য ট্রান্সফার লাইটের আপডেট আমাদের কাছে চলে এসেছে। মানে যার যত পিস লাগবে কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যেমন এখানে আমাদের ডিসপ্লে দেওয়া আছে। তারপরও আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, যারই যেই কয় পিস লাগবে আমাদেরকে বললেই হবে। তারপর আমরা রিভিউ ইউনিট নিয়ে আসছি, রিভিউ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে MC3, দেখেন ম্যাক্সিমাম লুমেন্স 2500 লুমেন্স, ম্যাক্সিমাম লুমেন্স 2500, 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। কোনো লাইটের প্যাকেটে কিন্তু 3 ইয়ার্স লেখা থাকে না, একমাত্র ট্রান্সফায়ারের গায়ে লেখা থাকে 3 ইয়ার্স ওয়ারেন্টি। আনবক্সিং করব। প্রথমেই একটা দেখেন ইউজার ম্যানুয়াল গাইড পাবেন, একটা চাবির রিং পাবেন, একটা ম্যাগনেট চার্জার, এটা ঠিক আছে, ম্যাগনেট চার্জার পাবেন, আর সাথে একটা ছোট্ট একটা কেস পাবেন। এখন আপনাদেরকে লাইটটা দেখায় দিচ্ছি। দেখেন ট্রান্সফায়ার, এখানে লেখা আছে MC3, টোটালি ইনটেক আছে। আমি লাইটটা এখানে প্রত্যেকটা ট্রান্সফায়ারের লাইটে ইনটেক থাকা অবস্থায় এরকম একটা পলি পাবেন। এই পলিটা খুলে তারপরে ইউজ করতে হবে। যারাই নাকি আমাদের থেকে ইনটেক পারচেস করবেন তাদের তাদের জন্য আমি এটা বলে দিচ্ছি। তারপর এটা লাগানোর পর হ্যাঁ, এটার আলোটা দেখেন। প্রথম একটা স্টিপ, পরে আরেকটা স্টিপ, তারপর আরেকটা স্টিপ, ঠিক আছে? তারপর আরেকটা স্টিপ। টোটাল ট্রান্সফায়ার লাইটে 4টা স্টিপ হয়। দেখেন আমি প্রথমটা দেখাচ্ছি, লাইটটা কিন্তু জ্বলছে, ঠিক আছে? এটা হচ্ছে একবারে লো পাওয়ারে। তারপর আরেকটা স্টিপ। এই পাওয়ারে যারা নাকি চালাতে চান তারাও চালাইতে পারবেন, যার যেই পাওয়ারে ইচ্ছা সেই পাওয়ারেই চালাইতে পারবেন। এটা ওয়েদার বুঝে আর কি। তারপরে এই যে আরেকটু বাড়াইতে পারবেন, দেখেন হিউজ পরিমাণ আলো। হ্যাঁ, এটা যেখানে মারবেন এটা কুয়াশা কেটে যাবে 100%। প্রুফ কেন বলা হয়, এটা হচ্ছে গ্লাসটা হচ্ছে টোটালি বুলেট প্রুফ। হ্যাঁ, গ্লাস অনেক হেভি একটা ম্যাটেরিয়ালের গ্লাস এটা। আর এটার ভিতরের বাল্বটা পাথরের বাল্ব, যেটা নাকি সহজে নষ্ট হবে না। আর এটা আইস প্রুফ কেন বলা হয়, সবাই আমাকে প্রশ্ন করে যে এটা আইস প্রুফ আমাদের বাংলাদেশে। আসলে এগুলি তো মূলত আমেরিকা, ইউরোপ এইসব দেশের জন্য বানানো হয়। ওইসব দেশে কিন্তু অনেক বরফের দেশের জন্য। তো এগুলি হচ্ছে হেভি ডিউটির জন্য, তাই এগুলি বাংলাদেশে একমাত্র আমরাই আনি। যারই এই লাইটটা প্রয়োজন, MC3, এই যে দেখেন প্যাকেটটা। অনেকেই বলে এটা কয় ঘন্টা যাবে, কি আসয় বিষয়। এটার ব্যাটারি এম্পিয়ারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 5000 এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে? এটার ব্যাটারিটা হচ্ছে 5000 এম্পিয়ার ব্যাটারি। এটা কয় ঘন্টা যাবে এটা প্যাকেটেই লেখা আছে। আমরা বাড়তি বলবো না, জুবায়ের শপ কোনো সময় বাড়তি কিছু বলে না, যেটা আছে ওইটাই বলে দেয়, বরঞ্চ ওইটা থেকে একটু কম বলে দেয়, ঠিক আছে? আর যারাই নাকি আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করতে ইচ্ছুক আছেন তারা মডেলটা দেখে নেবেন, ট্রান্সফায়ার MC3। যাদেরই লাগবে আমাদের 64 জেলায় হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের 64 জেলায়। সেই ক্ষেত্রে কি করতে হবে, সিকিউরিটি মানি হিসেবে আপনি ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার প্রোডাক্টের 1 টাকাও দেওয়া লাগবে না। প্রোডাক্টের টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। আর যারা নাকি আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের 4 নাম্বার গেট। 4 নাম্বার গেট দিয়ে আসলে 10টা দোকান পর E22 জুবায়ের শপ, E22 জুবায়ের শপ।